আচ্ছা, এখন যে হাই তোলার দৃশ্যটি আপনি দেখছেন তা দেখার পরও কি আপনার হাই তোলার ইচ্ছে করলো, কিংবা হাই শব্দটা শুনতেই নিজের অজান্তে মুখটা হা হয়ে গেল? ঘাবড়াবেন না, এটা কিন্তু কোনো রোগ বা অলসতা নয়। বিজ্ঞান বলছে আসলে এটা মানুষের সহানুভূতি বা ইমপ্যাথির একটি দারুণ লক্ষণ। অর্থাৎ আপনি মনের দিক থেকে কতটা সংবেদনশীল এটি তারই প্রমাণ। আমাদের মস্তিষ্কে মিরর নিউরন নামের এক ধরনের বিশেষ কোষ থাকে। এর কাজই হলো অন্যকে যা করতে দেখা তা নিজের অবচেতনভাবে তার অনুকরণ করা। তাই কেউ হাই তুললে সেটা আমাদের ব্রেন কপি করে নেয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনি যার যত বেশি আপন বা ঘনিষ্ঠ তার হাই তোলা দেখে আপনারও হাই তোলার সম্ভাবনা ঠিক ততটাই বেশি হয়। আর হ্যাঁ, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও সব অজানা তথ্যের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।